আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রান্না দেশি বিদেশি বাই কামরুন নাহার। আশা রাখছি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আজকের আয়োজনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্লেন ভ্যানিলা কেকের রেসিপি। দুধ ছাড়াই মাত্র 1 কাপ ময়দা ও 2টি ডিম দিয়েই তৈরি করুন পারফেক্ট ভ্যানিলা প্লেন কেক। মাইক্রো ওভেনে মাত্র 5 মিনিটে কিভাবে এই রেসিপি তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। লাইক, কমেন্ট ও শেয়ার দিলে হয় কি বলুন তো, আমার যে রান্না করার ইন্সপিরেশন সেটি অনেকটাই বেড়ে যায়। তাহলে চলুন এবার রান্নায় যাওয়া যাক। একটি ব্লেন্ডারে জার নিয়ে তাতে আমি 2টি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, তা না হলে কেক ফুলবে না। যদি ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে ডিমটি আপনারা প্রায় আধা ঘন্টা মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করবেন। এখন ব্লেন্ডারের ঢাকনা বন্ধ করে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি প্রায় 1.5 থেকে 2 মিনিট। এখন আমি এখানে 1/4 কাপ আইসিং সুগার অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে বাটার অয়েলও ইউজ করতে পারবেন। ভালো করে ব্লেন্ড করে নিব যতক্ষণ না একটা ডিমের ফোম তৈরি হয়। এখন একটা চালনি নিয়ে তাতে 1 কাপ পরিমাণ ময়দা আর 1 টিস্পুন বেকিং পাউডার নিয়ে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ভালো করে চেলে নিতে হবে। চেলে নিলে ভেতরে লাভস থাকে না, সেক্ষেত্রে কেকের মোল্ডটা ভালোভাবে তৈরি হয়। এখন একটি বোলে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। অ্যাড করছি 1 টিস্পুন পরিমাণ ভ্যানিলা ফ্লেভার। আপনারা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন। আমি যেহেতু ভ্যানিলা কেক তৈরি করতেছি তাই ভ্যানিলা ফ্লেভার যোগ করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই চেলে রাখা ময়দাগুলোকে আমি 3 বারে অল্প অল্প করে ব্যাটারের সাথে মিশাবো এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে। এখন আমি এখানে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস কিশমিশ এবং বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা বাদও দিতে পারেন। আমি স্বাদটা বাড়ানোর জন্য দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটি কেকের মোল্ড নিয়ে আমি তাতে সামান্য কিছু পরিমাণ তেল নিয়ে চতুর্দিকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে তেলটা ব্রাশ করে নিতে হবে। তাহলে কেক যখন আমরা ডিমোল্ড করব তখন অনেকটা ইজি হবে, সহজেই কেক বের হয়ে আসবে। এখন ব্যাটারটা আমি ওপর থেকে ঢেলে দিচ্ছি।
ওপর থেকে এভাবে ঢেলে দিতে হবে, তাহলে যে বুদবুদগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এভাবে 3বার ট্যাপ করে নিলে ভেতরে থাকা বুদবুদ বের হয়ে যাবে। এখন আমি মাইক্রো ওভেনে 2 মিনিট প্রি হিট করে নিয়ে কেকের মোলটা ঢুকিয়ে দিয়েছি। এখন 3 মিনিট পর আমি এটা বের করে নিব, অর্থাৎ টোটাল সময় লাগবে 5 মিনিট এই কেকটি বেক করার জন্য। এখন একটি টুথপিক ঢুকিয়ে আমি দেখছি কিছু লেগে নাই, তার মানে আমার কেকটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটিকে ডিমোল্ড করে নিচ্ছি। একটি চাকু দিয়ে চারপাশ থেকে একটু আলগা করে নিয়ে আমি এটাকে উপর করে ঢেলে নিব। কেক হয়ে গেছে। এখন আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে এই কেকটা। দুধ ছাড়াই আমি তৈরি করেছি, তারপরও এটা অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এই কেকের ব্যাটারটা তৈরি করার সময় দুধ হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করেন, তাহলে এই ফ্লেভারটা আরও বেড়ে যাবে এবং খেতে আরও টেস্টি হবে। আজকে আর বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।